শহর শান্ত, রং আছে, কিন্তু আগের মতো উজ্জ্বল নয়। মানুষ স্বাভাবিক, হাসছে, কথা বলছে। হঠাৎ দেখা যায় আকাশের রং একটু ফ্যাকাশে। ভার ভাগ করার পর শহর ভারসাম্য শিখেছিল, কিন্তু কেউ খেয়াল করল না রঙের উৎসটাও ধীরে ধীরে কমে আসছে, যেন ভেতরের কোনো আলো নিভে যাচ্ছে। রুদ্র আকাশের দিকে তাকিয়ে, তার চোখে এবার গভীরতা। তার শরীরে রং আছে, কিন্তু স্থির। রুদ্র বুঝতে পারল, রং শুধু নেওয়া বা দেওয়া নয়, রং জন্মায় অনুভব থেকে। আর শহর অনুভব করা ভুলে যাচ্ছে আবার। রুদ্র বলল, আমরা ভাগ করেছি, কিন্তু আমরা কি সত্যি অনুভব করছি? নীলা একটি শুকনো গাছের পাশে দাঁড়িয়ে। গাছটায় রং আছে, কিন্তু প্রাণ নেই। নীলা, রং যদি শুধু আলো হয়, তাহলে ছায়া কোথায়? শহর দুঃখ এড়িয়ে চলে, রাগ এড়িয়ে চলে, ব্যথা এড়িয়ে চলে। তাই রং আছে, কিন্তু গল্প নেই। দূরে কালো কুয়াশা, আগের মতো ভয়ঙ্কর না, বরং শান্ত, নরম। অন্ধকার শত্রু ছিল না কখনো, সে ছিল গভীরতা, যাকে না মেনে নিলে রং হয় ফাঁপা। রুদ্র এগিয়ে যায়, এইবার পালায় না, লুকায় না। রুদ্র বলল, তুমি ফিরেছো? আমি কখনো যাইনি। রুদ্র অন্ধকারটাকে স্পর্শ করে। এবার সেটা তার শরীর গ্রাস করে না, বরং তার রঙের ভেতর মিশে যায়। রঙগুলো আরো গভীর হয়, উজ্জ্বল না, কিন্তু অর্থপূর্ণ। যেদিন মানুষ অন্ধকারকে শত্রু না ভেবে নিজের অংশ ভাবে, সেদিন রং জন্মায় নতুন করে। শহর, মানুষ হাসছে, কেউ কাঁদছে, কেউ জড়িয়ে ধরছে। রং শান্ত, গভীর, জীবন্ত। রুদ্র আর নীলা পাশাপাশি দাঁড়িয়ে, তাদের চোখে আলো আর ছায়াও আছে। রং মানে শুধু আলো নয়, রং মানে ছায়াও, কারণ ছায়া ছাড়া কোনো রং পূর্ণ হয় না। অন্ধকারকে মুছে ফেললে জীবন হালকা হয়, কিন্তু অন্ধকারকে গ্রহণ করলে জীবন গভীর হয়।